নমস্কার, আমি সিরিনের স্মৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুঝকে সফিনটার জন্মদিন। দেখতে দেখতে 4টে বছর যে কি করে পার হয়ে গেল চোখের সামনে দিয়ে বুঝতেই পারা যায়নি। বছর আগে অবধি পুচকেটা ঠিক করে কথা বলতে পারতো না, টলমল টলমল করে চলতো। এখন এত কথা বলে মুখে হাত দেওয়া যায় না, জানেন। তার উপরে আবার হাজারটা প্রশ্ন, আর ওর দুষ্টুমির কথা তা তো দিন দিন বেড়েই চলেছে। আর প্রত্যেক বছর প্রত্যেক দিন দিন ও এভাবে একটু একটু করে বড় হয়ে যাবে। সফিনের এই ছোটবেলার প্রত্যেকটা মুহূর্তই আমার কাছে খুবই স্পেশাল। যেহেতু আজকে আবার জন্মদিন, আজকের দিনটা তো আরো স্পেশাল। তাই আজকের দিনের এই ছোট ছোট মুহূর্তগুলোকে আমি একটু ভিডিও করে নিয়েছি, যাতে আপনাদের সঙ্গেও আমি শেয়ার করতে পারি। এর আগে যেহেতু আমি ব্লগ শুরু করিনি, তাই গত 3 বছরের জন্মদিন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যেহেতু এবছরই ব্লগটা শুরু করেছি, তাই প্রত্যেকটা মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন রাত 12টা বাজে, আজকের ব্লগটা 12টা থেকেই শুরু করছি। সফিনটা এখনো ঘুমায়নি, জানেন তো। ওই যে মামার কাছে বাবাইয়ের কাছে আদর খাচ্ছে, জন্মদিন বলে কথা। হ্যাপি বার্থডে। চলো চলো চলো। সবকিছু রেডি করা। সবকিছু রেডি করো। রেডি করা। সব জিনিস রেডি করা। আজকে কার জন্মদিন? আমাকে বুড়ো হয়ে গেল, এটা আমাদের বুড়ো হয়ে গেল, বুড়ো হয়ে গেল। 4 বছরের বুড়ো হয়ে গেল, বুড়ো হয়ে গেছে। এবার শুয়ে পড়ো। হ্যাঁ, এবার শুয়ে পড়ো, কাল সকাল সকাল স্কুলে যেতে হবে তো। না না, চকলেট গুলো স্কুলে সবাইকে দিতে হবে তো। না, দেবে না কেন? খাবো আমি। তুমি একাই খাবে? হ্যাঁ, সেই কি কথা? কাউকেই দেব না। কাউকেই দেবে না? খাবো। তুমি একাই খাবে? আজকে অনেক রাত অবধি বাচ্চাটা জেগে ফেলেছে, কালকে সকাল সকাল আবার ঘুম থেকে তুলতে হবে। চলুন আজকে ওকে ঘুম পাড়ি দিয়ে কালকে সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করব। এখন সকাল 5:30টার মতো বাজে। আজ একটু সকাল সকালে উঠে পড়েছি, অন্যদিন না হলে একটু দেরি করেই উঠি। আর আজকে ঘরে অনেক কাজও আছে, ওই জন্য সকাল সকাল আজ উঠতে হলো। আর যদি না সকালে উঠি, কাজগুলো সব গুটিয়ে উঠতে পারবো না সময়ে। এই দেখুন, আমাদের নতুন ঘরের জন্য নতুন ডাইনিং টেবিল। তবে এই ডাইনিং টেবিলটা অনেক দিন ধরে আসবো আসবো করছিল, শেষমেশ আজকের দিনেই এলো। যাক, একটা ভালো দিনেই ডাইনিং টেবিলটাও এলো। আজকেই ভোর 5টার সময় আমার আব্বা আর ভাই মিলে ডাইনিং টেবিলটা ঘরে নিয়ে এলো। তো বাঁকুড়া থেকে এসছে, অনেকটা দূর জার্নি করে টেবিলটা এসছে। আর প্যাকিং যা করা ছিল, তাতে তো একদম দেখেছেন কত পেপার দিয়ে প্যাকিং করা ছিল। আর এই দেখুন, এটা হলো চেয়ারটা। তো ডাইনিং টেবিলের কাঁচটা এবার লাগাতে হবে। তো ওখান থেকে তো আর কাঁচটা লাগিয়ে আনা যায়নি, এখন রাস্তায় যদি ভেঙে যেত, ওই জন্য এখানে কাঁচটা লাগানো হবে। আর এই যে আমার রান্নাঘরের সমস্ত জিনিসপত্র এখানে সব ছড়ানো ছেটানো আছে। যেহেতু রান্নাঘরে কাজও হচ্ছে, এই দেখুন এখনো তো পুরো কাজটা কমপ্লিট হয়ে ওঠেনি। তবে আজকে মিস্ত্রি বলেছে 3টের মধ্যে কাজটা পুরো কমপ্লিট করে দেবে। তবে দেখা যাক কতদূর কি কমপ্লিট করে। তবে ডাইনিং এর স্পেসটা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, রান্নাঘরের জিনিসপত্রগুলো ঘরে ঢুকলে তবে ডাইনিং টেবিলটা ওখানে সেট করা যাবে। আর ওখানে জিনিসপত্রগুলো সব রান্নাঘরে ঢুকে গেলে ওই জায়গাটাও ক্লিয়ার হয়ে যাবে। চলুন, অনেক বেলা হয়ে গেছে, পুচকেটাকে এবার ঘুম থেকে তুলে দিই। 7টা মতো বেজে গেছে, ওকে স্কুলে পাঠাতে হবে। আর 10টার মধ্যে রান্না বান্নাও সব কমপ্লিট করে নিতে হবে, কারণ মিস্ত্রি এসে কাজে লেগে গেলে আর ঘরের ভেতর রান্না করা যাবে না। আজকে দুপুরে একটু পনির বানাবো। আর এই যে মুগের ডাল সেদ্ধ করে রাখা আছে, ভাতও হয়ে গেছে। আর একটু মাছ বানাবো। তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই। আর এই রান্নাগুলো হয়ে গেলে একটু পায়েস বানাবো। পায়েসটা বানিয়ে সফিনটাকে খাইয়ে তারপর স্কুলে পাঠাবো। আজকে স্কুলে পাঠাতাম না, জানেন। ও কি করে, প্রত্যেক দিন স্কুলে গিয়ে আজ 1 মাস ধরে বলে আসছে আজকে ওর জন্মদিন। রোজ ওর স্কুলে যেদিন যাবে সেদিনই ওর জন্মদিন। কালকে ওর বাবাই যখন ছুটির সময় ওকে আনতে গেছে, তখন ওর ম্যাম ওকে জিজ্ঞাসা করেছে যে ও সফিনের জন্মদিন কবে। তোর বাবাই বলেছে আজকের দিনের জন্য আজকে ওর জন্মদিন। তো ওকে ওই জন্য স্কুলে পাঠাবো। আর অনেকগুলো চকলেটসও কিনেছি ওর যতগুলো বন্ধু আছে ক্লাসে, তো সবার জন্যে। তো ওই চকলেটটা দিয়েও পাঠাবো। কিছুদিন আগে ওদেরই ক্লাসে একটা বাচ্চার জন্মদিন ছিল, তো সবাইকে চকলেট দিয়েছিল। তাই সফিনও, আর যেহেতু সফিনের জন্মদিনটা উইকডেজ এর মধ্যে পড়ে গেছে, তো ভাবলাম ওকে একটু চকলেট দিয়ে স্কুলে পাঠাই, ও সবাইকে দেবে, ওরও ভালো লাগবে।
আর ওর যা দুষ্টুমি বেড়েছে, আর ঘরে যে সমস্ত জিনিসপত্র যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, ও স্কুলে গেলে আমি একটু ফাঁকা সময় পাবো, নিজে শান্তি মনে কাজগুলো গোটাতে পারবো। নাহলে কোনো একটা গোছাবো, ও এসে টানাটানি করবে, কোথায় ধাক্কা লাগাবে, কোথায় চোট পাবে। আরো যতক্ষণ স্কুলে থাকবে ততক্ষণ একটু নিশ্চিন্ত থাকবো। জল দিয়ে দিয়েছি, এবার এটা ফুটে গেলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে পনিরটা দিয়ে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো উপর থেকে, তাহলে হয়ে যাবে। রান্নাগুলো মোটামুটি হয়ে গেছে, পায়েসটা বসিয়েছি, আর একটুখানি হলে পায়েসটা হয়ে যাবে। পায়েসটা হলে ছেলেটাকে খাইয়ে তারপরে আবার স্কুলে পাঠাবো ওকে। পায়েসটা হয়ে গেছে, আর এবার একটু ওকে খাইয়ে দিই। ওঠো, দেখি দেখি দেখি, লো এদিকে ওঠো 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 ওঠো, এক মুখ পায়েস খেয়ে যাও, হা করো রিমা, এদিকে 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 এদিকে, আজ একটু খেয়ে যেতে হবে। বিসমিল্লাহ। আরেক চামচ, আর দু চামচ, আর দুবার ধরো ধরো, আবার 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 চোখে লাগেনি, ধর। হ্যাঁ, কান্না পাচ্ছে। লো লো, ধর। আচ্ছা না, নাকে লেগেছে। আরেকবার আরেকবার আরেকবার, আরে লাস্ট। যাক, ও স্কুলে চলে গেছে, ঘরে মিস্ত্রিও কাজেও লেগে পড়েছে, এদিকে টেবিলে কাঁচও লাগানো হয়ে গেছে। এবার বাদ বাকি কাজগুলো ঝটপট করে নিই। এখন সন্ধ্যে 6টা মতো বাজে, সব কাজ টাজ গুছিয়ে এই যে টেবিলটাকেও সেট করে দিয়েছি এখানে, আর আমরা বসে পড়েছি একটু ডেকোরেশন করার জন্য। ওই যে ছোট বোন, ভাই, আর এই যে আমার পুচকেটা, ওর সঙ্গে আরো দুজন আছে, তো তাদের 3 জনের আনন্দটাই একটু বেশি। তার জন্য বলি একটু ছোট মোটো ডেকোরেশন করেই দিই ওদের জন্য, ওদের সঙ্গে সঙ্গে নিজেদেরও একটু ভালো লাগবে। ওই দেখুন, 3 জনে মিলে একসঙ্গে জুটে গেছে। এতক্ষণ 2জনের অভাব ছিল, 3টে মাথা এক কাছে হয়েছে। এবার কে কাকে আটকায়। বেলুন গুলো যত বেশি কানের গোড়ায় ফাটছে, ওদের বেশ মজা লাগছে। দেখেছেন কিরকম নাচতে লেগেছে। বেলুন গুলো কানের কাছে এত জোরে ফাটলো, মনে হলো যেন আর শুনতেই পাবোনি খানিকক্ষণ। তো আসলে যেখানে বেলুন গুলো কিনেছিলাম, সেখানে না বেলুন ফোলানোর যে মেশিনটা হয়, সেটা বললো শেষ হয়ে গেছে। আর আজকে সকাল থেকে সময়ও হলো না যে নিয়ে আসবো। তাই বলি সবাই আছে, সবাই মিলে মুখে করেই ফুলিয়ে দেবো। আরে কানের গোড়ায় যা ফাটছে, আর ছেড়েই দিলাম। আর বেলুন ফুলিয়ে কাজ নেই, যে কটা ফোলানো হয়েছে ওতেই হয়ে যাবে। এবার ফোলাতে গেলে আজকে আর শুনতেই পাবো না কানে। মোটামুটি ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে, যেটুকু বাকি আছে ওরা সাজাক। আমি এবার যাই কেকটা নিয়ে আসি। আজকে কেক আনা হয়নি, তো সামনে বাজারে যাব, বাজার থেকে গিয়ে একটা কেক নিয়ে আসবো। এসেছি একটু মিও আমরোতে, এখান থেকে কেকগুলো নেবো। তো এতগুলো ভ্যারাইটিজের কেক দেখে ইচ্ছা করছে যে সবগুলোই নিয়ে চলে যাই। তো যাই হোক, এখান থেকে একটা পছন্দ করে নিয়ে যাই। হয়ে গেছে, একটা ছেড়ে আবার দুটো পছন্দ হয়ে গেল। চলুন এবার বাড়ি ফিরে যাই। আবার লাইট বন্ধ করে। কি সুন্দর জামা পরছি, বাবা বাবা বাবা, বাবালি বাবালি।
কি করছো তুমি? মুখটা ঘেমে গেছে তো। চলুন কেকগুলোকে এবার প্যাকেট থেকে বের করে দিই। এবার বাচ্চাগুলো অস্থির করছে যে এবার কেক কখন কাটা হবে। আর আপনাদেরকেও দেখাই কোন দুটো কেক নিয়ে এলাম। এটা একটা কেক, এটা হলো ব্লুবেরি ফ্লেভারের। আর একটা বের করি দাঁড়ান, এই যে আরেকটা হলো চকলেট ফ্লেভারের। এটা পুরো চকলেট কেক, আর চকো চিপসও দেওয়া আছে এর মধ্যে। ওটা বেশ সফিনের পছন্দ হয়েছে। চকো চিপস গুলো কেক কাটার আগে তুলে তুলে খেয়ে নিচ্ছে, ওই দেখুন। একটু কেটে দিলে তো খাবে। থামো, আর মোমবাতি গুলো জ্বালাতে হবে তো। ডিলিশিয়াস। দাঁড়ান মোমবাতি গুলো জ্বালিয়ে দিই। এবার কেক কাটার জন্য অস্থির হয়ে পড়েছে। ওই দেখুন ছুরি হাতে নিয়ে বসে বসে কিরকম দেখছে। এবার কখন শুধু কেকটা কাটা হবে আর খাওয়া হবে। Happy birthday to you. আচ্ছা উঠিয়ে দিচ্ছি। আগে কেটে নাও, কেটে নাও। কাটো। ঠিক আছে ঠিক আছে। ওটা রাখো আরে কাটো তো। কাটো কাটো। কাটো বলো। Happy birthday to you. Happy birthday dear Sofin. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sofin. Happy birthday to you. আরেকটা হ্যাঁ অবশ্যই। বিটু এই আমার যাক কেক কাটা হয়ে গেল। এবার বাচ্চাগুলোকে কেকটাকে একটু কেটে কেটে খেতে দিই। আচ্ছা না ওটা তোমার কেক না এই চকলেট ওই সাইডে এক চকলেটের প্যাকেট আছে রাখি কি নিয়ে নেবে ওকে তুমি ওখানে খাও ওই যে আরেকজন টেবিলের উপর চেপে পড়েছে কেক খাবে বলে। কেকের উপরে যে চকলেট গুলো বসানো আছে সেগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে সেগুলোকে খাবে। আর ওই দেখুন মন দিয়ে কেমন চকো চিপস গুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। পুচকেটাকে খেতে বসিয়েছি, দাঁড়ান একবার দেখাই ওকে কি কি খেতে দিয়েছি। খুব সামান্য কিছুই বানিয়েছি ওর জন্যে। সাদা ভাত দিয়েছি, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, কারণ বেগুন ভাজাটা একটু বেশি পছন্দ করে। আর আছে চিকেনের রেজালা, মুগের ডাল, আর এটা বাটারফ্লাই চিকেন বানিয়েছি। তো বাটারফ্লাই চিকেনটা সন্ধ্যের থেকে যতক্ষণ ভাজা হয়েছে প্রায় একটা একটা করে খেয়ে যাবে, অনেক কটাই খেয়ে ফেলেছে। এখনো দিয়েছি, আগে ভাত খাওয়ার আগেই ও বাটারফ্লাই চিকেনটাকে খেতে শুরু করেছে। আর এখানে আছে পায়েস, আর এই সন্দেশটা খেতেও খুব পছন্দ করে বলে ওর নানু ওর জন্য সন্দেশ নিয়ে এসছে। আর আছে পাকা আম আর জল।
আজকে ভেবেছিলাম সাদা ভাতের বদলে একটু বিরিয়ানি বানাবো, আর বাকি যেগুলো থাকছে ওগুলো সঙ্গে থাকবে। কিন্তু সফিনটা বেশ কিছুদিন হলো বিরিয়ানি পোলাও দেখলেই আর কিছুতেই খাবার খাবে না। সেই কান্নাকাটি করবে, সাদা ভাত বানাওনি কেন? ওই জন্য সাদা ভাতটাই বানালাম, তাহলেই একটু ঠিকঠাক করে খাবে। চলুন সফিনকে এবার খাবারটা খাইয়ে দিই। ওকে নিজের হাতে ছেড়ে দিলে ও একটা খাবারও খাবে না, বরঞ্চ উল্টে সারা রাত লাগাবে একটা একটা করে খেতে খেতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সফিনের জন্য অনেক দোয়া ও আশীর্বাদ করুন, যাতে ওর আগামী দিনগুলো খুব ভালোভাবে আর সুন্দরভাবে কাটে। আপনারাও খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে।